শুভ হোলি সকল বন্ধুদের জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। তোমরা সকলে খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আজকে এই হোলির দিনে তোমরা খুব খুব এনজয় করো, খুব রং মাখো। আজকের এই সুন্দর দিনটাকে দারুণ দারুণভাবে উপভোগ করো। আমাদের বাড়িতে সেভাবে রং খেলা হয় না, কিন্তু আমার ছেলেরা যখন ছোট ছিল, আমার একটাই ছেলে এবং আমাদের দুটো ভাগনা আছে, দেওরের একটা মেয়ে আছে, এরা সবাই মিলে ওই ছোটোবেলায় বালতি করে রঙগুলো দিতাম, ওই রাস্তার সামনে দাঁড়িয়ে ওই পিচকারির মধ্যে ভরে দিতাম, ভরে দিলে এই সবাইকে রং টং দিত, এই মানে খেলতো। তারপর আস্তে আস্তে বড় যখন হয়েছে, তারপর থেকে সেইভাবে অতটা ইন্টারেস্ট নেই এখন এদের, বড় হয়ে গেছে অনেক, ওই জন্য আর খেলে না। আমরা খেলি না তো কি হয়েছে, অনেক বাড়িতে প্রচুর প্রচুর এনজয় হয় আজকের দিনে, খুব এনজয় করে সবাই রং নিয়ে। তারপরে রাস্তায় বেরিয়ে পড়ে রং নিয়ে, মানে এটা একটা, আজকের দিনটা একটা দারুণ এনজয়ের দিন। সেই মানে ওই একান্ত অপনের মনে হয় গানটা আমার মানে মনে পড়ে যায় আজকের দিনে। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? তো আমি তো আর সকল বন্ধুদের কাছে গিয়ে রং মাখাতে পারছি না, তো আমি আমার মনের রং সকলকে একটু করে লাগিয়ে দিলাম। আজ এই বসন্তের হোলিতে সকলকে যে আবির রঙে রাঙিয়ে দিলাম। সকলে খুব ভালো করে রং মেখো। তোমরা সবাই কেমন আছো এবং আমার ঠাকুর ঘর কেমন সাজিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্টস করে জানিও, আমার তাহলে খুব ভালো লাগবে। টাটা।